আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার মুরগির বয়স হচ্ছে 22 দিন। 22 দিনে খাবার খেয়েছে 24 বস্তা। মর্টালিটি হয়েছে 11 পিস। তো বেশ দু একদিন যাবৎ গামবুড়ো এবং ঠান্ডা আক্রমণ করতেছে, তার জন্য আমি যেই ডোজ ব্যবহার করতেছি তা আপনাদেরকে আমি দেখিয়েছি আগের ভিডিওতে। যারা দেখতে চান তারা আমার চ্যানেলে ঢুকে আগের ভিডিওগুলো দেখলেই খুঁজে পেয়ে যাবেন। তো আজকে আমি কয়েকটা মুরগি ওজন করে দেখাবো। যারা অভিজ্ঞ খামারি আছেন তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাকে একটু পরামর্শ দিবেন কিভাবে পরিচর্যা করলে আমার ফার্মের মুরগিগুলো আরও ভালো হবে এবং ওজন বেশি আসবে। এবং এখন তো আমি ওজন মেপে আপনাদেরকে দেখাবো 24 বস্তা খাবার খেয়ে কতটুকু ওজন হয়েছে, যে ওজনের পরিমাণ ঠিক আছে কি না তা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মুরগিগুলো কেমন বড় হয়েছে 22 দিনে। সবগুলো বসে আছে জড়ো হয়ে, যেহেতু এখন শীতকাল। মাঝে মধ্যে ওদেরকে তাড়া করে উঠিয়ে দিতে হয় পানি এবং খাবার খাওয়ার জন্য। সামনে স্কেল রাখা আছে, সেখানে আমি ওজন করব, আপনারা সঙ্গে থাকুন। আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন যেন আমার ভিডিওগুলো অন্য খামারিজন দেখতে পারে। তো এইখান থেকে এই মুরগিটা ওজন করব। প্রথমে স্কেলটা অন করে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি শক্তি! তো দেখুন এটার ওজন হয়েছে 1 কেজি 100 গ্রাম 30 পয়েন্ট। 22 বস্তা খাবার খেয়ে। তো আরেকটি মুরগি ওজন করে দেখাচ্ছি। এটার ওজন হয়েছে 1 কেজি 100 গ্রাম 80 পয়েন্ট, মানে সমান ওজন হয়েছে। তা ছোট একটি ওজন করে দেখাচ্ছি। দাঁড়া। তো এটার ওজন হচ্ছে 800 গ্রাম, তার মানে এটা একেবারে ছোট। তো যাই হোক, মুরগি ধরার পর শব্দ করছে, দেখেন সবগুলো উঠে দাঁড়ায় গেছে, ভয় পাইছে। তো অভিজ্ঞ খামারিরা প্লিজ আমার মুরগির কোনো সমস্যা আছে কি না তা আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।